দেখেন তো এই গল্পে নিজেকে খুঁজে পান কিনা। রাত বাজে প্রায় ৩টা। সারা পৃথিবী গভীর ঘুমে ডুবে আছে, আর আমি একটা ছোট্ট পুতুলের ন্যায় এই যে ছোট্ট মানুষটাকে দেখছেন তাকে বুকে নিয়ে জেগে আছি। তাকে বলছিলাম যে তুমি ঘুমাতে চাও না, কাঁদছো, কখনো পেট ব্যথা, কখনো ঘাম, কখনো শুধু মায়ের কোলে থাকতে ইচ্ছে। আমি ক্লান্ত, চোখ জ্বলে যাচ্ছে, শরীরটা ব্যথায় ভরা। রাতে ঠিকমতো ঘুম হয়নি কতদিন মনে নেই, তবুও তোমার মুখখানা যখন দেখি সে কি প্রশান্তি। তোমার নিঃশ্বাসে আমার জীবনের অর্থ জড়িয়ে আছে। একটা সময় ছিল যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতাম, এখন খুব একটা আয়নায় দেখি না। দেখি তোমার মুখ, যেখানে আমার পৃথিবী, আমার সৌন্দর্য, আমার পরিচয়। তুমি কাঁদলে আমার বুক ভেঙে যায়, তোমার হাসি দেখলে চোখে জল আসে আমার আনন্দে। তুমি হাত বাড়িয়ে যখন আমার আঙুলটা ধরো, মনে হয় আমি জীবনে ব্যর্থ হইনি। তোমার দুধের গন্ধমাখা গাল ছুঁয়ে আমি নতুন প্রাণ খুঁজে পাই। বাইরের মানুষ কি বলে, কী বা করছো সারাদিন? তারা বোঝে না এই ছোট্ট মানুষটাকে গড়ে তুলতে গিয়ে আমি প্রতিদিন ভাঙছি, গড়ছি, শিখছি এক নতুন মায়ের পরিচয়। তুমি একদিন বড় হবে, হাঁটবে, কথা বলবে, স্কুলে যাবে, স্বপ্ন দেখবে। তুমি হয়তো এই রাতগুলো মনে রাখবে না, কিন্তু আমি জীবনের শেষ দিন পর্যন্ত মনে রাখবো। এই না ঘুমানো রাত, তোমার মুখে লেগে থাকা দুধের দাগ, আর এক বুক ভালোবাসা নিয়ে জেগে থাকা আমার সমস্ত দিন রাত্রি। কারণ মা হওয়া মানেই শুধু জন্ম দেয়া নয়, মা হওয়া মানে প্রতিদিন নিজেকে বিসর্জন দিয়ে তোমাকে ভালোবাসা শেখানো। আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছ, জানি না এই মায়ের এই কষ্টগুলো, মায়ের এই ভালোবাসাগুলো বড় হয়ে তোমার মনে থাকবে কিনা। কিন্তু তুমি যখন বলো, আমি যখন তোমাকে দুষ্টুমি করে বলি যে আমি তোমাকে একটা বিয়ে করাই দিব, যখন তুমি আমাকে বলো যে না আম্মু আমি বিয়ে করব না, আমি তোমার সাথেই থাকবো সারা জীবন, বিশ্বাস করবা সে কি আমার এক ভিতরে আনন্দ বা গর্ববোধ আমি বলে বোঝাতে পারি না। তবে যতই বলি না কেন, প্রকৃতির নিয়ম তো নিয়মের মতোই চলে। হয়তো তুমি বড় হয়ে যাবা, তোমার নিজের সংসার হবে, তুমি সন্তানের বাবা হয়ে যাবা, কিন্তু এই মাকে কখনো ভুলো না বা ভুলে যেও না, এতটুকুই প্রত্যাশা করি। এখন যেমন মা ছাড়া কিছু বোঝো না, মার প্রতি অন্যরকম ভালোবাসা সবসময় যেন এটা থাকে। এমন ঘুমহীন রাতের গল্প আমাদের মতো মায়েদের সবারই জীবনে আছে। আমরা সবাই চাই আমাদের সন্তানরা যেন খুব ভালো থাকে। আমাদের কষ্ট আসলে একটা সময় পরে আর আমরা মনে রাখি না, ভুলে যাই। সন্তান যখন সফল হয় জীবনে, আমরা তখন আরও বেশি গর্ববোধ করি যে সে আমার সন্তান। আল্লাহ যেন সকল মা বাবাকে তার সন্তান নিয়ে গর্ববোধ করার এবং সুখে শান্তিতে থাকার সে তৌফিক দান করে।